প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, স্বামী পরমানন্দ। বঙ্গানুবাদ শ্রীমতী চারুশীলা দেবী। 21শে ডিসেম্বর। দিনের প্রধান চিন্তা। আমরা যখন আত্মার আলোকে বিচরণ করি তখনই আমাদের জীবন নিরাপদ। মুখস্থ করা যায়। শুদ্ধ চিন্তা মোদের কত মূল্যবান। পৃথিবীর হীরক রক্তমণি হয় মূল্যহীন তার কাছে। শুদ্ধ ভাব করে অন্তর্জীবন কত উজ্জ্বল। করে সে দান আমাদের অমূল্য যে শান্তি। উপদেশ। আমাদের মনের দৃষ্টি ও সমস্ত আকর্ষণ যদি বাহিরের দিকেই ন্যস্ত হয় তবে আমরা চারিদিকে দেখিব কেবল বিশৃঙ্খলা ও গোলমাল, এবং কিছুতেই তখন মনে সুশৃঙ্খলা আনিতে পারিব না। সেই জন্যই আমাদের অন্তর্দেশে প্রবেশ করিতে হইবে। আমরা প্রত্যেকেই যদি এই অভ্যাস নিয়মিত করিতে পারি তবে আমাদের কোনো বিপদ বা দুঃখ থাকিবে না। যেহেতু আমাদের জীবন বহির্মুখী এবং যাহা কিছু কেবল বাহিরেই খুঁজিতেছি, সেই জন্যেই আমরা অধিকাংশ সময় দেহে মনে এত ক্লিষ্ট হই। প্রার্থনা। হে মোর সর্বরক্ষক দেবতা, তুমিই আমার একমাত্র রক্ষার উপায় এবং নিরাপত্তার উৎস। তুমিই আমার চিন্তা ও কর্মকে পরিচালিত করো যেন তাহারা অন্তরের আলোকে আলোকিত হয়। সেই আলো যেন আমার জীবনে দীপ্তি দান করে এবং সেই জীবনকে আনন্দে ও পুণ্যে সমুজ্জ্বল করে। তুমি আমাকে আশীর্বাদ করো এবং আমাকে তোমার প্রেমময় আশ্রয় দান করো। বুক অফ ডেইলি থটস অ্যান্ড প্রেয়ার্স, স্বামী পরমানন্দা। December 21st, salient thought for the day. Life is never safe unless we walk in the soul light. Lines to memorize. Pure thought is more precious far than all the diamonds and the rubies of this world, for it brightens our inner life and sheds upon us its precious peace. Listen, if we fix our whole interest in the exterior, we see nothing but confusion and disorder, and there is little possibility of bringing about an ordered state of mind. That's why we need to go within. There would be no calamity if every individual took time for going within. In our life now we seem to think and feel and seek more outwardly than inwardly, and that's the reason we are so often distressed in mind and body. Prayer. All protecting one, thou art my only defense and source of safety. Do thou guide my thoughts and actions, that they may be illumined by thy inner light. May that light shine in my life and make it radiant with joy and holiness. Grant me thy blessing and bestow upon me loving protection.